আজ আমি বানাবো মাটির অ্যাংরি বার্ড। তার জন্য প্রথমে পেপার ভাঁজ করে একটা ডিম্বাকৃতির শেপ দিয়ে তারপর কাদার রুটি লাগিয়ে পুরো স্ট্রাকচারটাকে কভার করে অ্যাংরি বার্ডের বডি বানিয়ে নেব। এরপর চোখের শেপ দিয়ে ছোট্ট দুটি চোখকে লাগিয়ে ও মোটা ভুরুটাকেও বসিয়ে নেব। এবার ঠোঁট লাগিয়ে নেব, পা দুটোকে ভালোভাবে বডির সাথে জয়েন্ট করে নেব। তার সাথে দুদিকে দুটো ডানা অ্যাটাচ করে মাথায় দুটি পালক লাগিয়ে নিলাম। সমস্ত কার্টুনের মধ্যে অ্যাংরি বার্ডের কার্টুনটি আমার ভাইয়ের খুবই পছন্দ, তাই আজ ওর জন্য এই অ্যাংরি বার্ডটা বানানো। আচ্ছা, তোমাদের প্রিয় কার্টুন কোনটি সেটা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলো না কিন্তু।